জে এন্টারটেইনমেন্টের পক্ষ থেকে সঙ্গীত পিপাসু শ্রোতাদের জন্য আজ থাকবে মাদারীপুরের জনপ্রিয় সঙ্গীত শিল্পী বিজয় রানীর গান এবং অজানা কাহিনী। ফোক, আধুনিক, রোমান্টিক যে গানগুলো দিয়ে তিনি জয় করেছেন লক্ষ শ্রোতার মন। বিজয় রানী শোনাবেন সঙ্গীত শিল্পী হওয়ার পিছনে তার অজানা কাহিনী। আমার বাবা যখন অসুস্থ হয়ে পড়ে, আমাদের সংসারে হাল ধরার মতো কেউ ছিল না। সংসারে খুব টানাটানি হতো, অনেক অভাবে দিন কাটাইতাম। আমি যখন গান করতে যাইতাম, মা বলতো যে মা এই গান করতে যাইতেছো, ভালো একটা ড্রেস তোমার তো দরকার। আমি বলতাম মা আমার তো ভালো ড্রেস নাই। আর মা আর কি আমাকে খুব নর্মাল এরকম একটা ড্রেস দিত, 250-300 টাকা, 200 টাকা দাম। এই ড্রেসগুলো আমার মা আমাকে দিত, সেগুলো পরে আমি প্রোগ্রামে যেতাম। এভাবে করে আর কি দিন চলত। আমার মা বলতো তুমি কিছু খেয়ে যাও। আমি বলতাম মা কি খাবো, মা বলতো ঘরে যা আছে সেটাই খেয়ে দাও। তারপর বলতাম যে তাহলে দাও, মা আমাকে ভাতের মার দিত, দিয়ে বলতো আমি সেটা খেয়ে আমার লাইফে আমি অনেক কষ্ট করেছি। আসলে সেগুলো আমি হয়তো বা আপনাদের বলে বোঝাতে পারবো না। সে কোনোদিন না খেয়েও গেছে, কোনোদিন বালিশ পেটের নিচে রেখে চাপা দিয়ে শুয়েছি, শুয়ে থাকতাম ক্ষুধার যন্ত্রণার জন্য। তারপর হচ্ছে চিড়া খেয়ে থাকতাম, এইভাবে আমাদের দিন যেত। এইভাবে এইভাবে আস্তে আস্তে করে করে আমি প্রোগ্রাম করা ধরলাম, আমার সংসারটা হাল ধরার চেষ্টা করলাম। আমার বাবা মা আমাকে অনেক উৎসাহ দিয়েছেন, আমার পেছনে অনেক কষ্ট করেছেন, পরিশ্রম করেছেন। আজ তাদের জন্যই আর তাদের ভালোবাসায়, তাদের দোয়ায় আজকে আমি আপনাদের সকলের বিজয়ে রাখবো। আপনার দর্শকদের জন্য কয়টা গান শোনাবেন? আমার শ্রোতাদের জন্য কিছু ফোক গান করার চেষ্টা করব। বান্ধিলাম পীড়িতের ঘর একটা ভালোবাসার কুটির পো, আদরে দিলাম ঘরে চা, ও মনোহরে সুখেতে রব চিরকাল। বান্ধিলাম পীড়িতের ঘর ভালোবাসার কুটির পো, বান্ধিলাম পীড়িতের ঘর ভালোবাসার কুটির পর, আদরে দিলাম ঘরে চাল, ও মনোহরে সুখেতে রব চিরকাল, ও মনোহরে সুখেতে রব চিরকাল। সোহাগের দিলাম বেড়া ঘরের চারিপাশে, ঘরের চারিপাশে মায়ার লাগাইলা মায়া, নিন্দার বাতাসে গো নিন্দার বাতাসে। সাধের পীড়িতের ঘর হয় যদি নরবর, সাধের পীড়িতের ঘর হয় যদি নরবর, তাই ধৈর্যে রাখলাম একটু ঢাল, ও মনোরে সুখেতে রব চিরকাল, ও মনোহরে সুখেতে রব চিরকাল। দুঃখের ঝড় যদি আসে কোনো দিন, তাই চালে লাগাইলাম মমতার টিন গো মমতার টিন। দুঃখের ঝড় যদি আসে কোনো চিরকাল, ও মনোহরে সুখেতে রব চিরকাল। বান্ধিলাম পীড়িতের ঘর ভালোবাসার কুটির পর, বান্ধিলাম পীড়িতের ঘর ভালোবাসার কুটির পর, আদরে দিলাম ঘরে চাল, ও মনোহরে সুখেতে রব চিরকাল, ও মনোহরে সুখেতে রব চিরকাল।
নিশ্চয়ই জানেন যে একটা শিল্পীর কতটুকু কষ্ট পরিশ্রম করে পর্যন্ত আসতে হয়। আমি যে গানটি করলাম আশা করি গানটি আপনাদের ভালো লেগেছে। এখন যে গানটি করব এই গানটি নিশ্চয়ই ভালো লাগবে। আছরে বন্ধু আহ